টুনি আর তার ছানা মিলে খেলা করছিল। হঠাৎ ডাইনি এসে তাদের বেলুনের মতো একটা শয়তানি মুখোশ ঢুকিয়ে দেয়। তারপর সেখান থেকে উধাও হয়ে যায়। তারা খেলতে খেলতে একসময় বাড়ি চলে যায়। বাড়িতে যাওয়ার পর বেলুন রেখে তারা ঘুমিয়ে পড়ে। মাঝরাতে শয়তানি মুখোশ টুনির ছানাকে নিয়ে পালিয়ে যায়। এইদিকে টুনি কান্নাকাটি শুরু করে দেয়। কাঁদতে কাঁদতে টুনি সাধু বাবার কাছে যায়। সাধু বাবা বলেন, কেউ যদি এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে তাহলে তোমার ছানা মুক্তি পাবে।